नमस्कार बंधुरा। तो आज के सोमवार श्रावण मास शेष सोमवार मन आज के ना कि सोमवार आज जाना बोलते क्योंकि आज के एकादशी आसे। तो आज के एकादशी करब इच्छा आसे मैं प्रत्येक एकादशी दी भाभी करब करब तरह ना। तो आज के भावसी करब तो एख उपास आछि एकटा बजे। तो रान्ना बान्ना करछि ओरा तो खाबे आमी खाबो ना तो दुजन खाबे बाकी दो तीन जन उपास आछे आमार साथे। तो आज के रान्ना देखुन कि होच्छे। तो एखाने झुड़ी करे आलू भाजा एकदम झुड़ी करे आलू भाजा करे निएछि देखुन पूरा झरझरे हये गेछे शब्द पावा जाच्छे बंधुरा देखछेन एकदम झुड़ी मचमच मचमच कर हाथे निये मुठ कर ले भेंगे जाबे। तो मुठ करब ना तो मुठ कर ले गुड़ा होले खाबे ना तार जन्य करब ना एटा एकदम झुड़ी झुड़ी हो गेछे। तो पेंयाज दिए माछेर तेल आछे एखाने तेलटा भाजा करब और ये माछटा दिए झिंगे आलू आलू एकटा सिद्ध दिएछि डालेर मध्ये। तो ये झिंगा दिए ये आलूटा दिए करब माछटा दिए और एखाने कयटा माछ आछे खाली खाली चरचरा करब डालटा आगे हो गए। तो एखन माछटा सम्भाज देव। तो कड़ाइते तेल दिलाम अनेकटा तेल ही दिलाम माछटा आगे भाजा आछे तबुओ दिलाम। तो एखन मेथी देव दुटो शुक्नो लंका दिलाम आमादेर करे मरिचटा एकटु बेशी खाय तो एस्टा दिते हय आबार तारपरे खाली मेथी दिए चरचराटा करब पेंयाज दिए जेटार मध्ये देव ना किच्छु। आज के बंधु कलो कड़ाइर मध्य रान्ना हे परिष्कार कड़ाई रेखे दिए मध्य रुटी बनाना हो आज के तो एकादशी। तो मरीचटा गुले मसलाटा दिए दीची तरह मध्य मसलाटा भलोक भाजा भाजा होक तर मध्य लवण और हलुद दिए देव। तो यार मध्य लवण दिए देव एकटू लवणटा बेशी देव ना माछ तो कम दुजनेर भूज ताई लवणटा एकटु कम दिलाम तखन एकटु हलुद दिए देव। तो मसलाटा भाजा भाजा हये गेछे तेल बेर हये गेछे तो एखन माछटा दिए देव। তখন একটু ঝোল দিয়ে দেব অল্প গায়মাকা থাকবে গায় গায় মাকা মাকা থাকবে। কি সুন্দর দেখুন ঝোলটা কালার হয়েছে। তো একটু ভালো করে ফুটুক তাহলে নামিয়ে দেব। তখন ঝিঙ্গাটা সম্ভাজ দেব একটা শুকনো লঙ্কা দিলাম আর বাটির মধ্যে মাছ ভাজা তেলটা রাখছিলাম এটা দিলাম। तो कालीजीरा फोड़न दिए माछटा दिलाम काचा दिलाम तेलेर सम्भाजेर मध्ये। तो सम्भाजेर मध्ये जतटुक भाजा हय होबे तारपर एटार मध्ये झिंगा दिए देब। तो माछटा आधा आधा हये गेछे तखन झिंगाटा दिए दिलाम। बंधुरा माछटा एकटु माने लाल करे भाजलाम ना एकटु सम्भाजेर मध्ये दिए एकटु एकटु टान जखन टान हयेछे तखन दिलाम किछु भांगबे किछु आस्ते थाकबे आर कि लवण हलुद और मरीच गुड़ा देव। दिए भालो करे नेड़े चेड़े एक बारे झोलटा दिए देव एटा भालो करे इयो करब ना कषाबो ना एकटु हल्का हल्का जखन भाजा भाजा होबे तारपर धने पाता दिए झोल दिए डेके डेके नामिए देव। तो मोटामुटी मसलाटा भाजा भाजा हये गेछे एखन झोल दिए देव एकटु पतला करेई करब झिंगा तो कालो जीरा फोड़न दिए भालोई लागे पतला करे झोल करले। तो एखाने एकटु ढेके देव तीन चार मिनट भालो करे ढेके देव। तो ढाका खुले दिलाम बंधुरा
মোটামুটি একটু সিদ্ধ হয়ে গেছে, দেখি আলুটা, দেখুন মাছটা কিন্তু কম ভাঙছে, টান করেছি কিন্তু এরকম টান করি নাই আর কি, হালকা হালকা ভাজলাম। আর যেটা চড়চড়া করেছি এটা ভালো করে টান করে নিয়েছিলাম। তো আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, তো ধনে পাতা দিয়ে আরো কতক্ষণ ডেকে দেব। আরো 2-3 মিনিট। তো বন্ধুরা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, দেখুন কিরকম একটু ঘন ঘন হয়ে গেছে, আলুটা তো পুরো সিদ্ধ হয়ে গেছে। তো এখন নামিয়ে দেব, তো মাছের তেলটা এখন করব। তো মাছের তেলটা বানাবো, তেল দিয়ে দিলাম, মানে আগে মাছ বাজার তেল ছিল একটু বেশি হইতো, এটা দেখে তো লাভ নেই, এটা সবটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজটা দিয়ে দেবো। তো বন্ধুরা পেঁয়াজটা ভালো করে লাল হওয়ার জন্য তাড়াতাড়ি তো একটু লবণ দিয়ে দেব, লবণ দিলে তাড়াতাড়ি লাল হয়ে যায়। তো দেখুন বন্ধুরা পেঁয়াজটা তাড়াতাড়ি করে লবণ দেওয়াতে লাল হয়ে গেছে। আর পেঁয়াজটা কাঁচা কাঁচা থাকলে বন্ধুরা কি জানি কাঠ কীরকম, আমার তো একদম ভালো লাগে না। তো পেঁয়াজটা ভালোভাবে লাল হয়ে গেছে, তখন তেলটা দিয়ে দেব। তো তেলটার মধ্যে হলুদ দিয়ে দিলাম আগে, তেলটা একটু নেড়ে চেড়ে তারপর একটু মরিচের গুঁড়া দেবো। তো আজকে কাঁচা লঙ্কা নেই, না হলে কাঁচা লঙ্কাই দিতাম। ভালো করে নেড়ে চেড়ে তারপর একটু লঙ্কা দিব, তারপর ভাজা ভাজা করে নামিয়ে দেব। তো বন্ধুরা আমরা তো ঝাল খাই জানেন, একটু মরিচের গুঁড়া দেবো, বেশি দেবো না, আজকে কম দেবো। তোমার দিদিমা বয়স্ক তো উনি একটু বেশি ঝালটা খেতে পারে না, মোটামুটি হয়েই আসছে, একটু কম আগুনে হবে। তারপর নামিয়ে ভাত রান্না করব, সব রান্না বান্না শেষ, এখন লাস্টে ভাত রান্না করব। তারপর সব চুলা মুছিয়ে টুচে স্নান করে তারপর, মানে আমরা তো আজকে উপাস, তো সার রুটিটা তখন করব, চুলাটা একদম পরিষ্কার করে তারপর স্নান টান করে এসে রুটি বানাবো। তারপর আমার বোনও আসবে, ও স্কুলে গেছে, তো একসাথে খাবো আমরা দুজনে। বন্ধুরা সব শেষ করলাম, দেখুন চুলা টুলা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তখন স্নান টান করে এসেছি রুটি বানাবো। পানটা মুখে দিয়ে এলাম, খালি মুখ তো কিরম কিরম লাগছে, তখন চা রুটি বানাবো। তো দেখেন চুলাটা সুন্দর পরিষ্কার করে নিয়েছি, তো দেখেন চুলাটা ভালো করে লেপ, এখন ভিজে ভিজে রয়েছে ওই কোনায়। আর এখন একটা জাল দিয়েছি, মানে রুটিটা গুলার মাখার জন্য একটু গরম জল বসিয়েছি, কড়াই টড়াই সব কিছু ধোয়া আছে, এখানে রুটির তাওয়া টোয়া আগে ধুয়ে নিয়েছিলাম, দেখুন সব নতুন করে নেপা, কিন্তু মানে ক্যামেরার মধ্যে এতটা বোঝা যাচ্ছে না তবুও। তো এখন রুটি বানাবো, চা দিয়ে খাবো। তো বন্ধুরা এখন খাচ্ছি কলা, কাঁঠল আর রুটি, আর গ্লাস ভর্তি করে চা নিয়েছি, চাটা একটু মন মজিয়ে খাবো, তো খাওয়া চলছে। বন্ধুরা এখন 5:30 বাজে, তো রুটি উটি খেলাম, আজকে তো একাদশী, তো দেখলেন রান্না বান্না, তাদের জন্য মাছ রান্না করলাম, আমার জন্য রুটি বানালাম। তো খাওয়া দাওয়া করে 5:30 বাজে, তো বিকেলে স্কুলে কিনা তো আমরা গেটের সামনে, ওই দেখেন আমরা গেট, তো গেটের সামনে স্কুল, তো এখানে এসে বসলাম। তো দেখুন চোখ মুখটা কীরকম লাগছে, শুকনো শুকনো, যেরকম কদিন থেকে ভাত খাই না এরকম লাগছে। তো ওয়েদারটা মোটামুটি ভালোই আছে, মানে এখনও রৌদ্র কিন্তু অনেকটা আছে অনেক সাইডে, তো দেখুন রৌদ্রটা একটু উপরের দিকে আছে, এখন নিচের দিকে নেই। তো রৌদ্রটা এখন উপর দিকে চলে গেছে, তো নিচে দিকে নেই, একটু হাওয়া হাওয়া আছে, কিন্তু গরম প্রচণ্ড বন্ধুরা, আর ভিতরে ভিতরে জ্বর তো কয়েকদিন থেকে, তো এর জন্য ভাত খেতে তো ইচ্ছে নেই। তো বললাম না আজকে একাদশী দিন আছে, সোমবার দিন আছে, তো উপাসই থেকে যাই, উপাস থেকে কোনো অসুবিধা হয় নাই আমার, কেন আমার তো অ্যাকচুয়ালি খেতে ইচ্ছেই হয় না। তিনটা রুটি খেলাম, এক গ্লাস চা,
আর কলা দু তিনটা ছিল আর কাঁঠাল ছিল, তো বেশ ভালোই লাগলো, খেলাম। তো রেস্ট করিনি, একটু বসে তো চলে গেলাম বাইরে। তো আমার সাথে ওই দেখেন গায়ক একজন আছে, মনসার বই পড়তে যায়। এখন তো শ্রাবণ মাস, তো গান একটা শুনবেন তুলি এলি মনি মা কলে মা গো ওম দয় দয় মা মনোধা আকালাম। তো বন্ধুরা গান শুনলেন, মানে সব বুঝতে পারে কিন্তু ক্লিয়ার করে কিছু বলতে পারে না, তো একটু একটু আর কি একটু অসুস্থ আছে, নর্মাল না। তো আমরা সব কিছু ঠিকঠাকই আছে, গান টান শুনে মনসার বই খুব ভালোবাসে কিন্তু ক্লিয়ার করে বলতে পারে না। আর তো কিছু করার নেই, বড়রা তো মোবাইলে আসছে না, তারা লজ্জা করছে। তো ছোটটা আছে যেটা আননর্মাল, এটাকে উঠালাম, দুই তিনটা গান শুনলেন। তো ভিডিওটা এখানে শেষ, এমনি সুস্থই হে সুস্থই, মানে মোটামুটি আর কি একটু ইয়ে আছে। আজ আর তো ঘরে এলাম, তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, লাইট জ্বালানো আছে ঘরের মধ্যে, দেখুন। তো ভিডিওটা শেষ করছি এখন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।